ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার বাজার 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটি পণ্যের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম। আজকে আপনাদের অত্যন্ত প্রয়োজনীয় একটা পণ্যের ভিডিও রিভিউ দেখাবো। 2-in-1 অ্যান্টি স্নোজিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার মেশিন। নাক ডাকার সমস্যার সমাধান করুন, পাশাপাশি বিশুদ্ধ বায়ু গ্রহণ করুন। বক্সটিতে প্রথমেই দেখতে পাবেন একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা দিয়ে আপনারা কীভাবে প্রোডাক্টটা ইউজ করতে পারবেন সেটা জানতে পারবেন। ডিয়ার ভিউয়ার, দেশের যে কোনো প্রান্তে আমরা পণ্যগুলো হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। পণ্যটির দুইটি নোজ দেখতে পাচ্ছেন। এই দুইটি নোজ জাস্ট দুইটা নাকের মধ্যে দিয়ে দিলেই আপনাদের নাক ডাকার সমস্যার চিরতরে সমাধান, এবং পাশাপাশি আপনারা বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করবেন এই প্রোডাক্টটির মাধ্যমে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের যদি প্রোডাক্টটি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।